ডাবল ডোরের প্রায় 4 থেকে 5টা মডেল আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু ডিসপ্লে ভাই রাইখা করে জানি না ভাই, দেখেন কতগুলো ডিসপ্লে এখানে, আরো মডেল আছে ওগুলো। এটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে, এখানে বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, বাইরে সেন্সর সিস্টেম করা আছে। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, এবং আয়নাজার সিস্টেম করা আছে, নন ফ্রস্ট ফ্রিজ, এবং আপনার এগুলো সব কিন্তু আপনার নরমাল হিসেবে ইউজ করতে পারবে, এই জিনিসগুলোকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অফার। আর এরপর দেখা হচ্ছে 563 লিটার, 563 এর মধ্যে 5F3 GDL DD মডেল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 21% দেওয়া পারবে। এটাও 21% কিন্তু ভাই, মাত্র 78,200 ভাই। সম্পূর্ণ এই পাশে সম্পূর্ণ ডিপ, নরমাল সম্পূর্ণ ডিপ, ইউজ পরিমাণ জায়গা দেওয়া আছে, নিজে ইউজ করি, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট। শুধু 78,200 টাকা, মাত্র 78,200 টাকা ভাই। আর পোস্টের মধ্যে 380 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, পুরো বড় একটা ফ্রিজ। তারপর দেখা হচ্ছে 358 লিটার 3E8 ডিজিটাল ডিসপ্লে নতুন মডেল, এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ডয়ার ফ্রিজ, সবচেয়ে বড় 358 লিটার, 4টা ডয়ার বড় বড়, দেখেন কত বড়। ও আচ্ছা আচ্ছা, কেউ যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া চান ওটা अवेलेबल আছে। এরপর দেখা হচ্ছে 348 লিটার 3D8 ডিজিটাল ডিসপ্লে করা আছে, যদি ভিতরে একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, মনে বড় একটা ডিপ, 24 নন ফ্রস্ট, 261 লিটার, যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের মধ্যে মাত্র 35,200 টাকা পড়বে। ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় এবং ধলপুরের সবচেয়ে বড় হোলসেল শপ, যেটাকে আমি সুপার শপ বলে থাকি, GHP ইলেকট্রনিক্স। এবং এখানে আসলে আপনারা ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার, পাশাপাশি আপনাদের যদি কখনো কোনো এলইডি টিভির প্রয়োজন হয়, একই ব্র্যান্ডের আপনারা এলইডি টিভি গুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা যারা এলাকাবাসী আছেন তারা চাইলে কিন্তু এখান থেকে কিস্তিতেও আপনারা এই ফ্রিজ গুলো নিতে পারবেন। নাইম ভাই কেমন আছেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাইম ভাই, আপনারা শুধু 15,000 টাকায় ওয়ালটন ফ্রিজ দিচ্ছেন, এটা কি সত্যি? এটা সত্যি, হ্যাঁ সত্যি। শুধু 15,000 টাকায়? 15,000 টাকা ফ্রিজ, 15,500 দাম বাড়ছে ভাই, 15,500 টাকা হয়ে গেছে, 15,500 টাকা হইছে। 15,500, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 95 লিটার, ওটা अवेलेबल আছে। ওকে। আর মোটামুটি সবগুলা মডেল এবং অনেক ভালো ভালো কালার আসছে, ডিসকাউন্টও ভালো, ধামাকা ডিসকাউন্ট চলতেছে, 21% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আর ডিজিটাল গুলোতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এবং শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাআল্লাহ, আশা করি। আচ্ছা। আর ঢাকা এবং ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি চার্জ, যদি কেউ পিক আপ সার্ভিস নিতে চায় সেক্ষেত্রে ভাড়াটা যেটা আসবে নেগোশিয়েট করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, যেটা হচ্ছে আমি দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও করতেছি আপনাদের, কিস্তির সুযোগটাকে আরেকটু বাড়ানো যায় না, যেটা আপনারা 3 মাস বা 4 মাস কম, 3 মাস করা। হ্যাঁ, যদি কোনো কাস্টমারের মানে একান্ত যে বেশি সময় দরকার হয়, সর্বোচ্চ 4 মাস করা যায় সেক্ষেত্রে। আচ্ছা, মানে সর্বোচ্চ 4 মাস করা যায়? সর্বোচ্চ। এটা কি কোম্পানি ভাবেই, অফিশিয়াল ভাবে? আমি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এবং ছোট ফ্যামিলির জন্য আর কি এটা। কালার কিন্তু अवेलेबल আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,700 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 21,700। শুধু 21,700 টাকায় কিন্তু আপনারা ওয়ালটন ফ্রিজ নিতে পারবেন। সো আপনারা চাইলে নিতে পারেন। আমরা এটা মনে হয় বড়, এটা হচ্ছে ওটা থেকে এক সাইজ বড়, ডিপ সেম, জাস্ট নরমালটা বড় ছোট, 157 লিটার, মডেল হচ্ছে 1D4। এটার মধ্যে প্রায় 4-5টা কালার अवेलेबल আছে। যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, 40-60 এর মধ্যে, যারা একটু নরমালটা বড় চাচ্ছেন তাদের জন্য বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 23,500 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 23,500। 23,500 টাকা। আর এটা হচ্ছে 176 লিটার, মডেল হচ্ছে 1F3। এটার মধ্যে কালার अवेलेबल আছে। যদি আমি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, 50-50 এর মধ্যে। এটা কিন্তু আপনার হচ্ছে 176 লিটার 1F3 GDL, এটা হচ্ছে 176 লিটার 1F3 GDEH, যেটার মধ্যে জাস্ট দরজার ডিজাইনটা হয় কারণে 500 টাকা রেট কম আর বেশি। ও মানে এই দুইটা ফ্রিজ একই জিনিস, জাস্ট দরজার ডিজাইনের জন্য, দরজার জন্য 500 টাকা কম এবং বেশি হতে পারে। 26,200, 26,600 ডিসকাউন্ট দিলে 26,200, 26,600 আর কি। ডিসকাউন্ট দিলে 400 টাকা বেশি আসে, 400 টাকা বেশি, এমআরপি হিসেবে 500 টাকা বেশি আর কি। আচ্ছা। আর এটা হচ্ছে আপনার 2A7 নন ফ্রস্টের মধ্যে, যেটা আমরা বিগত সময় অনেক % ডিসকাউন্ট দিতাম, এটা এখন আবার রানিং হয়ে গেছে। আর এটা কিন্তু এখন নতুন রূপে আছে। হ্যাঁ, নতুন রূপে আছে, ইনভার্টার টেকনোলজি করছে, উপরে লাইট করছে, নিচে লাইট করছে, এবং ডিপ নোংরা দুটি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি আছে। ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকা, এটা ভাই ডিসকাউন্ট দিয়ে 21% ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখা হচ্ছে 1H5, এটা হচ্ছে আপনার একটা ডয়ার ফ্রিজ, এটা নিচে ডিপ, উপরে নরমাল। যদি এর মধ্যে কিন্তু কালার अवेलेबल আছে, যদি আমি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ। আপনার ছেলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। যদি একটু ভিতরটা আমি দেখাই, এটা আপনার এই যে গ্যারান্টি কার্ড পাবেন এটা প্রত্যেকটা ফ্রিজে। কি কি গ্যারান্টি পাচ্ছেন আপনারা অফিসিয়ালি ভাবে সব এখানে দেওয়া আছে। 12 বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি পাবেন 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট করে দিব 1 বছরের মধ্যে। পুরান দিয়ে নতুন নিয়ে যাবেন। এবার আপনি চাইলে বড় নিতে পারেন বা এই মডেলটাই নিতে পারেন। এটা এমআরপি হচ্ছে 37,390 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে 29,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 29,800। এটা হচ্ছে আপনার 223 লিটার। এটাও আপনার উপরে নরমাল নিচে ডিপ। যদি একটু ভিতরটা আমি দেখি, এটা ড্রয়ার ফ্রিজ, এটাও ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। 223 লিটার, বাজার মূল্য হচ্ছে 38,890, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা। 30,800 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ, বিশেষ করে এটা গ্রাম অঞ্চলের অনেকেই এই ড্রয়ার ফ্রিজ গুলো খুঁজে থাকেন। তাদের জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো ড্রয়ার ফ্রিজ নিতে হলে জিএইচপি ইলেকট্রনিক্স এর নাইম এর সাথে যোগাযোগ করেন। আমার কাছে মনে হয় আপনারা এটাই বেস্ট অপশন। এরপর দেখা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে 2E0 মডেলের খুব সুন্দর একটা ফ্রিজ। নতুন একটা কালার আসছে এটার মধ্যে। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, আর্টিকুলেশন দেওয়া আছে 50-50 এর মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,790 টাকা ভাই। ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 21% ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা 50-50। আচ্ছা, তারপর দেখা হচ্ছে কম দামের মধ্যে বড় ফ্রিজ। এটা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে, কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। যদি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। মোটামুটি বড় একটা ফ্রিজ, কিন্তু দাম একবার রিজনেবল, মাত্র 31,400 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই। 31,400 টাকা এত বড় ফ্রিজ। ওকে, এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে 2V6 252 লিটারের মধ্যে নতুন গ্রাফিক্স আসছে। এটার মধ্যে আরো দুইটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে ডিপ। এটা হচ্ছে 4টা ড্রয়ার থাকে, বড় বড় 4টা ড্রয়ার। হ্যাঁ, পিছনে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,490। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটাকে 32,800 21% ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে 2E4 268 লিটার ডিজিটাল ডিসপ্লে। এই ফ্রিজটা বিগত দিন আমরা ভিডিও করে নিব এটা। আর এই ফ্রিজটার যে কালার এবং যে গ্রাফিক্স, যেটা যদি আপনি 252 তে চান ওটাও দেওয়া যাবে, আর 268 তে আছে। এটাও কি ড্রয়ার ফ্রিজ? ড্রয়ার ফ্রিজ, এটা 18% ডিসকাউন্ট পাবেন এটা। এটার মধ্যে কিন্তু ভাই যে 1,16,000 টাকা দামের যে ফাংশনটা ওটা দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা, আয়নাজার দেওয়া আছে ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে আয়নাজার দেওয়া আছে এটার মধ্যে। ড্রয়ার ফ্রিজ পেয়ে যাবেন। খাবার তো খুব ভালো থাকে এটা, একদম লেটেস্ট 2024 এর এটা। এটা এমআরপি হচ্ছে 46,990 টাকা। এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি ডিজিটাল ডিসপ্লে গুলাতে, মাত্র 38,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। শুধু 38,500 টাকা। ভালো একটা অনার ইনশাআল্লাহ করা হবে এগুলোর মধ্যে। ওকে, তারপর দেখা হচ্ছে 348 লিটার মডেল হচ্ছে 3D8 GDEL ইনভার্টার মডেল, সম্পূর্ণ গ্লাস ডোর একটা মডেল। এটা সিলভার কালার অ্যাভেলেবেল আছে, এক কালার যদি কেউ নিতে চান। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল, মোটামুটি বড় একটা ফ্রিজের মধ্যে। আচ্ছা, এটা এমআরপি হচ্ছে 51,390, ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 40,600 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 40,600 টাকা। কত বড় ফ্রিজ! আমি আজকে আমার কাছে ওয়ালটন এবং ভিশনের ফ্রিজের প্রাইস গুলো আসলেও কম লাগতেছে সত্যি। মানে কালকে আমার একটা অভিজ্ঞতা থেকে বলতেছি। এটা হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে 50-50 এর মধ্যে। যারা একটু ডিপ বড় নিতে যাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা উপরে ডিপ, নিচে নরমাল 50-50 এর মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,190 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500 টাকা, 36,500। আর এটা হচ্ছে 3V0 GDL মডেল। এটা মডেল বড় একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। ডিপ নরমালের মধ্যে অনেকগুলো পকেট দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে 38,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা, 38,500। এটার মধ্যে কিছু ডিজিটাল ডিসপ্লে না, সেক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার 51,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। আমরা হচ্ছে এগুলো ওয়ালটনের ডিপ ফ্রিজ প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 125, 45, 205, 255, 300 সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 205 লিটার, লাইট সিস্টেম করা আছে, মানে ভালো একটা গভীরতা আছে এটা। এটা বর্তমানে এমআরপি হচ্ছে বড় ভাই 36,400 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি 28,800 টাকা। এটা 28,800। কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এরপর দেখা হচ্ছে 300 লিটারের মধ্যে, যেটা ডাবল ডোরের মধ্যে 300 লিটার। এটাই মনে ডাবল ডোরের একটাই হয়, এক দরজা, এটা একটা দরজা। এটার মধ্যে সিঙ্গেল দরজা দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে উপরে গ্লাসটা হবে না ভাই। ও আচ্ছা, বিসিএম নিতে হবে। হ্যাঁ, বিসিএম হবে। এটা আমার হচ্ছে 44,690। এটা আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি 35,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। মানে এই ডাবল ডোরটাই কি 35,300 টাকা? হ্যাঁ, আর বিসিএম ডোর নিলে 1000 টাকা দাম আর কমবে। ওকে, বিসিএম ডোরটা। সো আপনারা চাইলে কিন্তু এই এটার মধ্যে কিন্তু ব্লু কালারটা अवेलेबल আছে। ও কালার হবে না? ব্লু কালার अवेलेबल আছে এটার মধ্যে। এরপর দেখা হচ্ছে এটা হলো 125। এটা সবচেয়ে কিউট, সবচেয়ে ছোটটা, মোটামুটি ভালো একটা সাইজ। মাত্র জাস্ট ডিসকাউন্ট প্রাইস 22,000 টাকা মাত্র এটা। সো ফ্রেন্ডস, এটা আমি অল্প কিছুদিনের মধ্যে এটা কিনবো, আমি রিভিউ দিব ইনশাআল্লাহ। এটা আমি নাইম ভাই এখান থেকে কিনবো, আপনারা দেখবেন। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 255 লিটার মডেল, হচ্ছে 2E5 255 লিটার। এটা অনেক বড় জায়ান্ট একটা ফ্রিজ আছে এটা। এটা আমার হচ্ছে 40,890 টাকা। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এটা আপনার 32,300 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে। 32,300। আর 145 লিটার ডিসপ্লেতে নাই, ওটাও দেওয়া যাবে। ওটা হচ্ছে মাত্র আপনার
24,400 টাকা আচ্ছা ডিসকাউন্ট। আপনাদের তো শুধু 15,000 টাকায় ওয়ালটনের ফ্রিজ হ্যাঁ আছে। ভাই 15,000 টাকায় যেমন আপনার এক দরজার ফ্রিজ, এটা হচ্ছে 15,000 টাকার এক দরজার ফ্রিজ। এটা আচ্ছা এটা আপনি কিন্তু পুরোটি আপনি এই ফ্রিজ নরমাল পাবেন এটা, আচ্ছা এবং এই ছোটটা ডিপ পেয়ে যাবেন আচ্ছা মাত্র হচ্ছে 15,500 টাকা মাত্র। শুধু 15,500 টাকা। এবং 15,500 গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে, সেম 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি থাকবে, 12 বছর পার্টসের গ্যারান্টি থাকবে 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যদি ফ্রিজে বড় ধরনের সমস্যা রিপ্লেস করে দিব, একদম নতুন দিয়ে দিবেন। একদম নতুন ভাই, রিপ্লেস নেই, আমার এখানে কোনো হ্যারাস নেই, আমি সকালে রিপ্লেস করছি একটা। আচ্ছা আচ্ছা কাস্টমার আসবে সাথে সাথে নিয়ে। এখন তো ডিডি মডেলগুলো দেখাবো। হ্যাঁ এখন হচ্ছে আপনার 3X7, এটা হচ্ছে 307 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। একটু যদি ভিতরটা দেখি, 50 হিটের মধ্যে উপরে ডিপ, নিচে নরমাল 50 307 লিটারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,090 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 41,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা। আচ্ছা পরের পিসের কালারটা কিন্তু অনেক সুন্দর, সিলভারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটাকে আপনার 250 এর মধ্যে নতুন আসছে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা अवेलेबल আছে। অনেক দাম হবে ভাই? না এটাও রিজনেবল চলে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল আর্টিকুলিং দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে 43,690 টাকা হচ্ছে প্রাইস। এটা তো আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, বাট শোরুম আসলে ভালো একটা অনার করা হবে ইনশাআল্লাহ। এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,600 টাকা ডিসকাউন্ট দিয়ে। সো আপনারা যারা আসলে ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ গুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন শুধু ডিডি মডেল গুলোতে ইনশাআল্লাহ। হ্যাঁ আর এটা হচ্ছে 3A7 317 লিটারের মধ্যে। একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। যেটা নরমাল বড় চাচ্ছেন ডিপের তুলনায় তাদের জন্য নরমালটা মোটামুটি বড় আছে। এটা আমার ইমবারা টেকনোলজি 47,600 টাকা হচ্ছে এটার প্রাইস। 47,690, 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। 37,700 টাকা 21% ডিসকাউন্ট দেওয়ার পরে আপনারা অবশ্যই প্রাইস এবং মডেল খেয়াল রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা প্রাইস এবং মডেল বারবার বলে দিচ্ছি। তারপরেও যদি আপনাদের এমআরপি নিয়ে কোনো সমস্যা থাকে আপনারা গুগল করে নিতে পারেন বা আমাকে স্ক্রিনশট দিলেও হবে। হ্যাঁ আর এটা হচ্ছে 3A2 312 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে, টাচ সিস্টেম এবং পুরো 50 ফ্রিজ। একটা যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে এটা মনে হয় হচ্ছে আপনার ওই যে ডিডি মডেলের মধ্যে 50 ক্যাপাসিটি দেয়া আছে না? জি 50 ক্যাপাসিটি, ডিপ নরমাল দুটোর মধ্যে পকেট থাকবে। আমি একটু দেখাই, দেখেন আমি টোটালি ঢুকে গেছি ভিতরে, দেখছেন অনেক জায়গা, উপরে কিন্তু গ্লাস করা আছে। হ্যাঁ হ্যাঁ তো এটা অনেক সুন্দর যারা বড় একটা ডিপ চান। এটা এমআরপি হচ্ছে 49,590 টাকা হচ্ছে প্রাইস। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,700 হ্যাঁ এরপর দেখা হচ্ছে 316 লিটারের মধ্যে মডেল হচ্ছে 2N5 মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আমাদের। এটা যদি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ। ও আচ্ছা এটার ডিপটা তো অনেক গভীর। হ্যাঁ ডিপটা অনেক গভীর, নরমালটা মোটামুটি বড়। অনেক গভীর ডিপটা। বড় একটা ফ্রিজ, উপরে কিন্তু গ্লাস, এটা একটু প্রিমিয়াম, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার নন ইনভার্টার। এটা ডিসকাউন্ট আসবে হচ্ছে 35,400 টাকা। 35,400 আর যদি ইনভার্টার নেন তাহলে হবে 36,600, মানে 1200 টাকা বাড়বে আর কি সেক্ষেত্রে। এটা হচ্ছে এটা কি একই ফ্রিজ না, এটা হচ্ছে 312 লিটার। এটা আবার 3A2 50 এর মধ্যে। এই কালারটা কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে, এই কালারটা এটার মধ্যে अवेलेबल আছে। ভিতরে দেখে 50 এর মধ্যে 312 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল 50 ডিপ নরমাল দুটার মধ্যে পকেট দেওয়া আছে এবং কালার अवेलेबल আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 46,690 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,900 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে 36,900। এরপর দেখা হচ্ছে 282 লিটার 2:2 GDEL ইনভার্টার মডেল আর কি। এটা কালার अवेलेबल আছে এটার মধ্যে। ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল। মোটামুটি ডিপ নরমাল দুটোই বড়। যারা বাজেট কমের মধ্যে একটু বড় ফ্রিজ আছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা এমআরপি হচ্ছে 44,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,600। হ্যাঁ এরপর দেখা হচ্ছে 2B3 223 লিটারের মধ্যে। হ্যাঁ সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, কালার अवेलेबल আছে এটার মধ্যে। 2B3 এর ভিতরে কয়টা কালার হবে ভাইয়া? তিনটা কালার হবে। তিনটা কালার হবে। যদি ভিতরটা দেখে ডিপ নরমাল দুটোর মধ্যে কিন্তু আপনার গ্লাস চলে আসছে। আচ্ছা এতদিন তো গ্লাস ছিল না, এখন গ্লাস চলে আসছে। গ্লাস চলে আসছে, ডিপের লাইট, নরমাল লাইট, আর্টিকুলিং, মানে একটার মধ্যে সবকিছু দিয়ে দিচ্ছে। তার মানে হচ্ছে একের ভিতরে 10 সব। হ্যাঁ এই ফ্রিজটা বলাই যায় একের ভিতরে এবং অনেক চলে ফ্রিজটা। মাত্র 30,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, মানে 30,800 টাকায় এত চমৎকার ফ্রিজ। তো এইগুলো যদি আপনারা কোনো গ্লোবাল ব্র্যান্ডে কিনতে যান মিনিমাম এটা 1 লাখ টাকা, 1 লাখ প্লাস ধরেন। কারণ আমি কালকে একটা অভিজ্ঞতা নিয়ে আসছি ভাই, আমার কাছে আজকে ওয়ালটনের সব ফ্রিজ পানির দামে মনে হইতাছে। এরপর হচ্ছে 2B3 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটাও 50 এটা আমার হচ্ছে 40,590, ডিসকাউন্ট দিয়ে 33,300 টাকা। এটাও 223 লিটার। এটা হচ্ছে 213 লিটার। এটা তো ডিডি মডেল আপনার 18%। হ্যাঁ 2B3 ডিডি মডেল এটা। আচ্ছা 18%, মানে সেম তো দেখতে সেম, সব সেম, ভিতরে সবকিছু সেম, শুধু ইয়াটার জন্য আপডেটের জন্য দামটা বেশি। আচ্ছা আর এটা হচ্ছে 213 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, সিলভার কালার अवेलेबल আছে। মানে এটা সবচেয়ে ছোট ডিডি মডেল, ছোট ডিডি মডেল। এরপর ডিডি মডেল নাই। উপরে ডিপ, নিচে নরমাল 50 ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে 2A3। এটা হচ্ছে 2A3 213 লিটার নন ডিজিটাল ডিসপ্লে। এই কালারটা দেখছি, খুব সুন্দর একটা কালার এটা।
ভিতরে দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, মাত্র 27,800 টাকা ভাই ডিসকাউন্ট। দেখেন 27,800 টাকা। যাদের আসলে 20-22 এর বা 25-26 এর আশেপাশে বাজেট আছে তাদের জন্য এটা সাজেশন রইলো। কালারটা চমৎকার, আপনারা চাইলে কিন্তু এই কালারটা নিতে পারেন। এখানে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ গুলো ওয়ালটনের, যেগুলো নন পোস্ট ডাবল ডোরের ফ্রিজ। সো এটাই তো ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে বড় না ভাই, আরো বড় ফ্রিজ আছে, এর চেয়েও বড় আছে। একটু বড় কাজে কালকে বিক্রি করছি। আচ্ছা, ওটা হচ্ছে সামনে ওয়াটার ডিসপেন্সার হবে। আচ্ছা, 6D6 মডেল 646 লিটার। ওটা হচ্ছে দাম হচ্ছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা। হ্যাঁ, ওটাও আমাদের কাছে अवेलेबल আছে। ডাবল ডোরের প্রায় 4 থেকে 5টা মডেল আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু ডিসপ্লে ভাই রাখা করে দেন না ভাই, দেখেন কতগুলো ডিসপ্লে এখানে, আরো মডেল আছে ওগুলো। এটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে, এখানে বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, বাইরে সেন্সর সিস্টেম করা আছে। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, এবং আয়নাইজার সিস্টেম করা আছে, নন ফোর্স ফ্রিজ। এবং আপনার এগুলো সব কিন্তু আপনার নরমাল হিসেবে ইউজ করতে পারবে, এই জিনিসগুলোকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 94,000 টাকা ভাই। শুধু 94 কি ওরা ভিডিও করানো, বাট আমি করে দিলাম 94,000 টাকা মাত্র, শুধু 94,000 টাকা। হ্যাঁ, চমৎকার অফার। আর এরপর দেখাবো হচ্ছে 563 লিটার, 563 এর মধ্যে 5F3 DD মডেল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 21% দেওয়া হবে, এটাও 21% কিন্তু ভাই, মাত্র 78,200 ভাই। সম্পূর্ণ এই পাশে সম্পূর্ণ ডিপ, নরমাল সম্পূর্ণ ডিপ, ইউজ পরিমাণ জায়গা দেওয়া আছে, নিজে ইউজ করি, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট। শুধু 78,200 মাত্র 78,200 টাকা ভাই। আর যদি কেউ এই টাচ সিস্টেমটা ছাড়া না, যেটা লাগবে না আমার, তার জন্য 74,000 টাকা, টাচ ছাড়াটা 74,000 টাকা, আরো 4,000 টাকা। হ্যাঁ, আরো 4,000 টাকা কম হবে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমাদের ফ্রস্টের মধ্যে 380 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, মানে বড় একটা ফ্রিজ, মাত্র 46,200 টাকা ভাই। 46,200, 380 লিটার ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার ফ্রিজটা। তারপর দেখা হচ্ছে 358 লিটার 3E8 ডিজিটাল ডিসপ্লে নতুন মডেল। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ডোয়ার ফ্রিজ, সবচেয়ে বড় 358 লিটার, 4টা ডোয়ার বড় বড়, দেখেন কত বড়। ও আচ্ছা আচ্ছা, কেউ যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া চান, ওটা अवेलेबल আছে। এটার এমআরপি হচ্ছে 55,690 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 55,690, ডিসকাউন্ট দিয়ে এটা 46,900 টাকা। এরপর দেখা হচ্ছে 348 লিটার 3D8 ডিজিটাল ডিসপ্লে করা আছে, যদি ভিতরে একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, মনে বড় একটা ডিপ। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 44,200 টাকা, ডিসকাউন্ট দেওয়া হবে 44,200 টাকা। এরপর হচ্ছে আমাদের 2024 এর নন ফ্রস্ট 261 লিটার, যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের মধ্যে মাত্র 35,200 টাকা পড়বে। শুধু 35,200 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দোতলায় আমাদের অনেক কালেকশন আছে, দোতলায় 3তলা কালেকশন, 4তলা কালেকশন। আচ্ছা, এই শোরুমে আসলে এতটুকু বলতে পারি যে আপনার ফ্রিজ চুজ হবে ইনশাআল্লাহ। ওয়ালটন নেন, ভীষণ নেন, সিঙ্গার নেন, সিঙ্গারও ডিসকাউন্ট আছে, ভীষণও ডিসকাউন্ট আছে, ওয়ালটনও ডিসকাউন্ট আছে। আচ্ছা, ওয়ালটনের ফ্রিজ, এসি, টিভি এবং আপনার যত ধরনের গুঁড়া প্রোডাক্ট আছে সব আমাদের কাছে अवेलेबल আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কিন্তু এক ছাদের নিচে আপনারা দেখে শুনে নিতে পারবেন। জি, ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড় ঢালে, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, নিচতলা থেকে 5তলা পর্যন্ত নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। আপনি লাগলে দুটো শোরুম দেখে তারপর আমার শোরুম আসবে ইনশাআল্লাহ। কম আছে কিনা আপনি নিজে যাচাই করতে পারবেন।